মোটামুটি গোছানো সব রেডি। আমরা আর কি বেরোবো, হেলমেট, গার্ড টার্ড, ব্যাগ মোটামুটি সব রেডি। জুতো, আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে। এখন বাজে ভোর 4টে। আর এগুলো আমাদের সব জিনিসপত্র যাবে, মোটামুটি সব রেডি হয়ে গেছে। দেখা যাক, তোমার সাপোর্ট করো আর ঠাকুরের কৃপায়, ভগবানের কৃপায় আমরা যেন ভালোভাবে যেতে পারি, সুস্থ যেতে পারি। সবাই সঙ্গে থাকবে, সাপোর্ট করবে।